নমস্কার বন্ধুরা, রাখির পাকশালাতে সকলকে স্বাগত এবং আন্তরিক ভালোবাসা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে বিকালে স্ন্যাক্সের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো চিকেন প্যাটিস। আমি ঘরে কিভাবে খুব সহজে চিকেন প্যাটিস করি সেটা একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। চলুন তাহলে। চিকেন প্যাটিসটা করার জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি। এটা ভালো করে একটু হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে দিয়ে দেব সাদা তেল ময়ানের জন্য। সাদা তেল আমি এখানে 1 চামচ দিলাম। ভালো করে এটাকে মাখিয়ে একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। 10 মিনিট প্যাটিসের যে ডোটা, ওই ডোটা মেখে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আমি প্লাস্টিক থেকে বার করে আর একটু মেখে নিয়ে হাতের সাহায্যে আমি একটু বড় করে নেব। প্যাটিসের জন্য যে ডোটা করেছি, আমি যখন এটাকে বেলবো তখন কিন্তু আমি এটাকে ক্রস শেপে নিয়ে আসব। এবার আমি একটু ক্রস শেপ দিয়ে নেব। পঞ্চাশ গ্রাম মতো বাটার ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বার করে রেখেছিলাম। রুম টেম্পারেচারে থাকা বাটারটা আমি মাঝখানে দিয়ে নেব 50 গ্রাম। এই দিকটা ধরে মুড়ে দিতে হবে, আবার এই দিকটা ধরেও ঠিক এরকম ভাবে এটাও নিয়ে যেতে হবে। এবার এই দিকটাও মুড়ে দেব। বেলনির সাহায্যে খুব হালকা করে এটাকে একটু বেলে নিতে হবে। বেশি প্রেসার দিলে কিন্তু ফেটে বাটারটা বার হয়ে যাবার সম্ভাবনা থাকবে। এবার ফোল্ড করে নেব। ফোল্ড করার সময় ঠিক এরকম ভাবে ফোল্ড করতে হবে। এইটা কিন্তু আমি মিডিলে নিয়ে আসবো না, তাহলে ওখানটাতে একটা ফাঁকা থেকে যাবে জোড়ার মুখে। সেই জন্য এরকম ভাবে নিয়ে এটাকে এবার আমি একটা প্লাস্টিক নিয়েছি। এই প্লাস্টিকের মধ্যে রেখে ফ্রিজে আমি 10 মিনিটের জন্য রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু আধ ঘন্টা রাখবেন। আধ ঘন্টা রাখলে খুব ভালো হবে। চিকেন প্যাটিসের পুরটা এবার রেডি করে নিই। পুরটা রেডি করার জন্য আমি এখানে রিফাইন তেল 5 চামচ মতো দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব মিহি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, দেখুন ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এখানে 250 গ্রাম চিকেন নিয়েছি আর পেঁয়াজও নিয়েছি 250 গ্রাম। চিকেনটা কিন্তু আমি একটু সিদ্ধ করে দিয়েছি নুন আর গোলমরিচ দিয়ে, হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার এটা দিয়ে দেব, ভালো করে একটু নেড়ে নেব। দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ অনুসারে লবণ। আমি কিন্তু মাংসটা সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিয়েছি। হাফ চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। ভালো করে নেড়ে নেব। চামচ সয়া সস, 2 চামচ টমেটো কেচাপ, ভালো করে মিশিয়ে নেব। এটা প্যাটিসের জন্য পুর বা স্টাফিং আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে এসেছি ডোটা। এবার ডোটাকে আমি বেলনির সাহায্যে আস্তে আস্তে লম্বা করে নেব।
এবার আর একবার ফোল্ড করে নেব। ঠিক আমি যেমন করছি আমার মতো এরকম করার চেষ্টা করবেন। একদম পারফেক্ট ভাবে বাড়িতে বসেই রেস্টুরেন্টের স্বাদে আপনারা পেয়ে যাবেন চিকেন প্যাটিস। আমি এবার মাঝখান থেকে এটা দু অর্ধেক করে নেব। আমি অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা প্লাস্টিকে জড়িয়ে আমি একটু সাইডে রেখে দিলাম। এটাকে এখন বেলে নেব। এবার এটাকে আমি একটু সাইড দিয়ে কেটে বাদ দিয়ে দেব। এটাকে আমি দুটো টুকরো করে নেব। এবার একটু ঘুরিয়ে নিলাম, সাইড দিয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। সাইডটা কেটে নেওয়ার পর এবার মাঝখানে আমি স্টাফিংটা দিয়ে নেব। এবার এটা এদিকে নিয়ে এসে জুড়ে দিতে হবে, আর একটা এই দিকেরটা নিয়ে এসে এই হাতে জুড়ে দিতে হবে। এবার এইটা নিয়ে এসে এইদিকে জুড়ে দিতে হবে। একটা এই দিকেরটা, একটা এই দিকেরটা, এরকম ভাবে পুরোটাই আমি কভার করে নেব। পাত্রে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এগুলো আস্তে করে রেখে দেবো। এরকম ভাবে আমি সবগুলো করে নেব। যেহেতু আজকে চিকেন প্যাটিস গুলো গ্যাসের চুলায় এবং কড়াইয়ে, লোহার কড়াইয়ে বেক করব, সেই জন্য আমি 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। 10 মিনিট পর ঢাকাটা তুলে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর এরকম একটা প্লেটের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি, তেলের ওপরে প্যাটিস গুলো বসিয়ে দিয়েছি, মানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। আমি বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমটা আমি ওপর থেকে একটু ব্রাশ করে দেব। এই ডিমটা দিলে কিন্তু খুব কালারটা সুন্দর আসবে। একটা ঢাকা দিয়ে 35 মিনিটের জন্য লো স্টিমে রেখে দেব। বন্ধুরা, আমি এইদিকে একটা বড় কড়াই বেক করতে বসিয়েছি, এইদিকেও একটা ছোট কড়াই নিয়েছি। আমি একটু অন্যভাবে দেখাচ্ছি। নিচে আমি স্ট্যান্ড বসিয়ে প্লেটটা দিয়েছি, আর এদিকে আর একটা আমি তাওয়া গরম করে নিয়েছি। ওই তাওয়াটা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, ঢাকাটা এবার খুলে নেব। এবার একটা পাত্রে তুলে নেব। আমি কিন্তু 35 মিনিট পর্যন্ত গ্যাস জ্বালিয়ে রেখেছিলাম। 35 মিনিট পর আবার ঢাকা দিয়ে গ্যাস অফ করে আরো 10 মিনিট বসিয়ে রেখেছি। এই চাটুটা তুলে নিলাম। এই চাটুর যে এটা, এই কড়াইটা কিন্তু 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। কিছুটা ছোট ছোট সাইজের আমি করেছি এগুলো। বন্ধুরা, আমি দেখাই উল্টো সাইডটা কত সুন্দর হয়েছে, দেখুন। একটা ভেঙে আপনাদেরকে দেখাই আমি, কত সুন্দর জুসিনেস আছে। বন্ধুরা, চিকেন প্যাটিস পুরো রেডি। এবার আমরা পরিবেশন করব। যাই হোক, আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করুন, ভীষণ ভালো হবে। একবার খেলে মনে হবে না যে দোকানেরটা আর খায়। এটা ভীষণ টেস্টি হবে আর কি। আপনাদের এই ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে, আমার যারা নতুন বন্ধু এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সহজেই পেয়ে যান। আজকে তাহলে এই পর্যন্তই, আসি। ধন্যবাদ।